Hi guys, welcome to my channel. I am Lincoln Rosario. আজকে আমরা একটা ভিডিও সং নিয়ে আলোচনা করব। সেই সংটি চলুন শুনে আসি। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। ना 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 ना। Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna grow up once again. এখানে বলা হয়েছে আমরা মরার মতন বেঁচে আছি, একবারের জন্য হলেও আমাদেরকে আমাদের মতন করে বাঁচার সুযোগ দেওয়া হোক। ছোট থাকতে মা বাবা আমাদের কেয়ার নেয়, এটা করো না ওইটা করো না বলে, ভালো মন্দ কিছু করলে তারপর আমাদের কিন্ডারগার্টেনে বা শিশু শ্রেণীতে ভর্তি করে দেওয়া হয়। সেখানে টিচার্সদের শাসন বারণ মেনে চলতে হয়। তারপর যখন আমরা একটু বড় হই, পাশ করে হাই স্কুলে ভর্তি হই, সেখানেও ঠিক একইভাবে আমাদের টিচার্সদের কথা মেনে চলতে হয়। তারপর আমরা স্কুল পাশ করে কলেজ ভার্সিটি লাইফে গেলে সেখানে আমরা যেতে যেতে আমাদের নিজের দায়িত্ব নিতে শিখে যাই। সেখানে গেলেও আমাদের প্রফেসরদের কথা মেনে চলতে হয়। সেখানে গিয়ে পড়ার মাঝখানেও যদি আমরা ভালো কিছু করি, সেটাকে তারা ভালোভাবে নেয় না, অবহেলা করে। তারা মনে করে যে তাকে দিয়ে এটা হবে না, ভরসা করতে পারে না, তাই তারা সেটাকে অবহেলা করে। আর ছেলেটি সেই অপমান সহ্য করতে না পেরে সুইসাইড করে নেয়। তাই এখানে বলা হয়েছে একবারের জন্য হলেও আমাদেরকে আমাদের মতন বাঁচতে দেওয়া হোক। कंधों को किताबों के बोझ ने झुकाया, रिश्वत देना तो खुद पापा ने सिखाया। 99% मार्क्स लाओगे तो घड़ी, वरना छड़ी। বই পড়তে পড়তে আমরা কাঁধে বোঝা বাবা শিখে যাই। আর বাবার কথা এখানে মজা করেই বলা হয়েছে, পরীক্ষায় 99% মার্ক ঘরে নিয়ে আসতে পারলে ঘড়ি, আর নইলে লাত্তি আর ঝাড়ি। लेकर पड़ा हथेली पर अल्फा बीटा गामा का छाला, कॉन्सेंट्रेटेड H2SO4 ने पूरा पूरा बचपन जला डाला। बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो, जीने दो। बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो, जीने दो। বইয়ের বোঝা বাইতে বাইতে আর পড়ালেখা করতে করতে আমাদের শিশুকাল, শৈশবকাল, যৌবনকাল চলে যায়, আমরা টেরই পাই না। আমাদেরকে আমাদের মতন করে বাঁচার সুযোগ দেওয়া হোক। আর বাবা ঠিক করে দেয় তার ছেলে বড় হয়ে কি হবে। সে যে স্বপ্ন দেখে বড় হয়ে একটা কিছু হবে, সেই স্বপ্নটা তার আধুরাই রয়ে যায়। বাবার কথা মতন পড়তে গিয়ে সে চাপ সহ্য করতে না পেরে সে সুইসাইড করে নেয়। তাই আমাদেরকে আমাদের মতন বাঁচতে দেওয়া হোক।
सारी उम्र हम मर मर के जी लिए एक पल तो अब हमें जीने दो ना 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 na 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 na. Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna grow up once again. Na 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 na. Na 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 আর আমাদের বন্ধু থাকাটা প্রয়োজন। আমরা যদি শহরে ফ্যামিলি নিয়ে থাকি তখন আমাদের কোনো বিপদ আপদ হলে বন্ধুই কইলাম আমাদের পাশে এগিয়ে আসে সর্বপ্রথম, তারপর অন্য আত্মীয় স্বজন। আর স্কুল লাইফে, কলেজ লাইফে, ভার্সিটি লাইফে বন্ধু থাকাটা প্রয়োজন, কারণ বন্ধুই কইলাম বন্ধুর বিপদে এগিয়ে আসে। আর বন্ধুই পারে একজন বন্ধুকে সৎ পরামর্শ দিয়ে ভালো রেজাল্ট করাতে। এখানে সেটি দেখানো হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যেন নেক্সট ভিডিওগুলা দেখতে পারেন। আর লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। থ্যাংক ইউ। Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna grow up once again.